লোকটি স্ত্রীকে অফিসে যাওয়ার সময় গোলাজ দিয়ে ধরছিল তখনই কাজের মহিলাটি চুপ করে নিজের পিঠে মধ্যে লিখে দেখাও যে তোমার স্বামীর সঙ্গে তোমার বোনের চক্কর চলছে। তখন সে অবাক হয়ে যায়। তখনই বন ফটাফট করে রুমের মধ্যে চলে যায়। তখন লোকটি তার স্ত্রীকে বলল, কি হয়েছে দিয়া? তখন স্ত্রী বলল, কিছু না। আমি বলি কি, আমার না অনেক দেরি হচ্ছে, আমি অফিসে যাচ্ছি। তখন লোকটি বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো করে যেও। তারপর যখন তার স্ত্রী চলে যায় তখনই লোকটি তার শালীর সঙ্গে চুমাচাটি করতেই ছিল। তখনই তার স্ত্রী রুমের মধ্যে চলে আসে। কিন্তু এরপর যেটা হলো, যেটা দেখার আগে ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শেষে মেয়েটি স্বামীকে বলল, তাহলে তুমি আমার পিঠ পিছনে আমারই বোনের সাথে প্রেম করো কি যুগ চলে এলো।